আসসালামু আলাইকুম। আপনারা যারা পাঠা ক্রয় করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আসলে আমার এই পাঠাটি আমি বিক্রি করে দেব। যারা পাঠা ক্রয় করতে চান তারা যোগাযোগ করতে পারেন। পাঠাটির এখনো দাঁত পড়ে নাই, তবে সে ভালো ব্রিড করতে পারে। আমি এটা দিয়ে আমার খামারে ব্রিড করাই। আর্থিক সমস্যার কারণে আমি পাঠাটা বিক্রি করে দেব। আপনাদের যাদের পাঠা লাগবে তারা যোগাযোগ করতে পারেন। একদম সুস্থ সবল পাঠা, আমার খামারের পাঠা, আমার ছাগল খামারের। দেখেন আমার খামারের পাঠা। যারা পাঠা ক্রয় করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। খুবই কম দামে বিক্রি করে দেব পাঠাটি। আমার ঠিকানা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, অলিপুর। যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন, যারা পাঠা চিনেন, এটার কালারটা কেমন এবং অনেক লম্বা চওড়া এবং অনেক সুন্দর। এবং এটা থেকে যে বাচ্চাগুলো বের হয়, বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন, ওর পুরো বডিটা সাদা এবং মাথায় একটু কালো স্পট আছে। এরকম কালারের ছাগলগুলো অনেক দামি হয়ে থাকে। ওর কানগুলো দেখতে পাচ্ছেন অনেক বড়। এটা অনেকটা পাকিস্তানি যে গোলাপি জাত, ওই গোলাপি জাতটার মতোই দেখা যায়। যারা কম দামের মধ্যে ভালো পাঠা খুঁজতেছেন খামারের জন্য, তারা এই পাঠাটি নিতে পারেন। একে আপনারা যদি আরও বেশি পালন করেন আরও বড় হবে। ওর বয়স তত বেশি না, 10 মাস প্লাস বয়স হয়েছে। আপনারা যারা পাঠা ক্রয় করতে ইচ্ছুক তারা এই পাঠাটি ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং খুবই অ্যাক্টিভ পাঠা, এবং খুবই ভালো পাঠা এবং খুবই রাগী পাঠা বলা যায়। ঠিক আছে, কিন্তু ওকে যদি আদর করা হয় সে কিন্তু খুব ভালো। আদর করলে খুবই ভালো ভালো স্বভাব দেখায়। আপনারা যারা পাঠা ক্রয় করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আমার খামারের ডন, ওকে বিক্রি করে দেবো ভাবতেছি। যারা ক্রয় করতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।